গত কিছুদিন ধরে আন্তর্জাতিক গোয়েন্দা মহলে এক অদ্ভুত নীরবতা নেমে এসেছিল। কেউ মুখ খুলছিল না, কিন্তু সকলেই বুঝতে পারছিল যে বড় কিছু একটা ঘটতে চলেছে। গোপন তথ্যের আদান প্রদান যেন হঠাৎ করেই থমকে গিয়েছিল। বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থাগুলো নিজেদের মধ্যে যোগাযোগ কমিয়ে দিয়েছিল। এই অস্বাভাবিক চুপচাপ অবস্থা দেখে অনেকেই আন্দাজ করতে পারছিল যে সমুদ্রের কোথাও হয়তো বড় কিছু নড়াচড়া শুরু হয়ে গেছে। তারপর একদিন সকালে হঠাৎ করেই খবর ছড়িয়ে পড়ল যে সমুদ্র এলাকায় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী প্রতিনিয়ত টহল দিয়ে থাকে। যেখানে আমেরিকার বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপ নিয়মিত ঘোরাফেরা করে, ঠিক সেই জায়গায় একদম কাছাকাছি ভেনেজুয়েলার সমুদ্র সীমায় দেখা গেল চীনের বিশাল যুদ্ধজাহাজ বহর। এই সংবাদ প্রথমে অনেকেই বিশ্বাস করতে চাননি, কারণ দক্ষিণ আমেরিকার এই অঞ্চলে সাধারণত আমেরিকাই একচ্ছত্র আধিপত্য বজায় রেখে এসেছে বছরের পর বছর ধরে। ঠিক সেই এলাকাতেই চীনের এই অপ্রত্যাশিত উপস্থিতি কেবল একটা সাধারণ সামরিক টহল হিসেবে দেখার কোনো উপায় নেই। এটা স্পষ্টতই এক ধরনের রাজনৈতিক বার্তা, এক ধরনের শক্তি প্রদর্শন, যা পুরো বিশ্বকে জানিয়ে দিচ্ছে যে চীন এখন আর নিজেদের সীমানায় বসে থাকতে রাজি নয়। কূটনৈতিক মহলে এখন সবার মুখে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে: চীন কি সত্যি এতটা সাহসী হয়ে উঠেছে যে আমেরিকার নাকের ডগায় এসে যুদ্ধ জাহাজ দাঁড় করিয়ে দেবে, নাকি এর পেছনে অন্য কোনো গভীর হিসাব নিকাশ কাজ করছে যা সাধারণ মানুষের চোখের আড়ালে রয়ে গেছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যা জানা গেল তা সত্যি চমকে দেওয়ার মতো। চীন যখন এত দূরের ভেনেজুয়েলা সাগরের দিকে যুদ্ধ জাহাজ পাঠায়, তখন সেটা কখনোই সাধারণ কোনো নৌবহর থাকে না। ভেনেজুয়েলার মতো দূরবর্তী অঞ্চলে এই মাপের বহর পাঠানো প্রমাণ করে দিচ্ছে যে চীনের নৌবাহিনী এখন আর শুধু কাগজে কলমে শক্তিশালী নয়, বাস্তবেও তারা বিশ্বের যে কোনো প্রান্তে পৌঁছাতে সক্ষম। সামরিক বিশ্লেষকরা যখন এই বহরের দিকে মনোযোগ দিলেন, তখন তাদের নজর আটকে গেল একটা বিশেষ জাহাজের দিকে। এই বহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তাদের ডেস্ট্রয়ার জাহাজ, বিশেষ করে টাইপ 055 ধরনের জাহাজ। এই জাহাজকে অনেকেই চীনের সমুদ্রের দানব বলে অভিহিত করে থাকেন। কেন এই নাম দেওয়া হচ্ছে সেটা জানলে যে কেউই অবাক হতে বাধ্য। টাইপ 055 এর সবচেয়ে বড় শক্তি হলো এর বিশাল ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম। এই লঞ্চার থেকে একসাথে অনেক ধরনের মিসাইল ছোড়া সম্ভব। এয়ার ডিফেন্স মিসাইল, অ্যান্টিশিপ মিসাইল, ল্যান্ড অ্যাটাক মিসাইল, এমনকি সাবমেরিন ধ্বংস করার মিসাইলও এই একটি জাহাজ থেকে নিক্ষেপ করা যায়। মানে আকাশ, সমুদ্র আর স্থল তিন দিকেই একযোগে আক্রমণ চালানোর ক্ষমতা রাখে এই একটি মাত্র জাহাজ। তবে শুধু মিসাইল থাকলেই তো যুদ্ধে জেতা যায় না, শত্রুকে আগে দেখতে পেতে হবে, তাই না? এখানেই টাইপ 055 আরও বেশি বিখ্যাত হয়ে উঠেছে তার রাডার সিস্টেমের কারণে। অত্যাধুনিক এসআর রাডার ব্যবহার করে এই জাহাজ দূরের টার্গেটও অনায়াসে শনাক্ত করতে পারে এবং একই সাথে অনেকগুলো টার্গেট ট্র্যাক করার সক্ষমতা রাখে। ভেনেজুয়েলা সাগরের মতো কৌশলগত জায়গায় এই প্রযুক্তি নিয়ে উপস্থিত হওয়া মানে হচ্ছে চীন শুধু সমুদ্রপথে শক্তি দেখাচ্ছে না, তারা পুরো আকাশসীমা পর্যন্ত নজরদারির সক্ষমতা প্রদর্শন করছে। কিন্তু এখানে গল্প শেষ নয়। আসল রহস্য লুকিয়ে রয়েছে সমুদ্রের গভীরে। পুরো বহরের সবচেয়ে শক্তিশালী অংশ হলো চীনের সাবমেরিন বহর। অনেক সময় চীনা বহরের সাথে সরাসরি সাবমেরিন দেখা যায় না ঠিকই, কিন্তু বাস্তবে সাবমেরিন অনেক সময় বহরের আশেপাশে বা পেছনে নীরবে লুকিয়ে থাকে। বিশেষ করে তাদের নিউক্লিয়ার পাওয়ার সাবমেরিন, যেমন টাইপ 093 বা টাইপ 094, এগুলো চীনের জন্য শুধু একটা সাবমেরিন নয়, এটা চীনের সামরিক শক্তির সবচেয়ে ভয়ঙ্কর অংশ হিসেবে বিবেচিত, কারণ এই সাবমেরিনগুলো পারমাণবিক মিসাইল বহন করতে সক্ষম। এই তথ্যটা জানার পর থেকে একটু থেমে যাবেন নিশ্চয়ই। মানে কোনো দেশ যদি চীনের উপর বড় ধরনের চাপ তৈরি করে, চীনের কাছে সমুদ্রের নিচে লুকানো পারমাণবিক মিসাইল ছোড়ার ক্ষমতা থাকবে। এটা বিশ্ব রাজনীতিতে সবচেয়ে বড় পরিবর্তনকারী বিষয় হিসেবে দেখা হচ্ছে, কারণ সাবমেরিনকে ট্র্যাক করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটি বলে মনে করা হয়। তাহলে একবার ভেবে দেখুন, ভেনেজুয়েলা সাগরের কোথাও হয়তো এই মুহূর্তে একটা চীনা সাবমেরিন নীরবে ঘুরে বেড়াচ্ছে, আর কেউ সেটা জানতেও পারছে না। এই ভাবনাটাই অনেকের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার আসা যাক বহরের সবচেয়ে চোখ ধাঁধানো অংশে। চীনা বহরের আরও একটি সবচেয়ে আলোচিত অংশ হচ্ছে তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার। চীনের নতুন ফুজিয়ান ক্যারিয়ার নিয়ে পুরো বিশ্ব এখনো উত্তেজনায় রয়েছে, কারণ এটা চীনের সবচেয়ে আধুনিক
এবং প্রযুক্তিগতভাবে সবচেয়ে শক্তিশালী ক্যারিয়ার হিসেবে স্বীকৃত। এই ক্যারিয়ারের আকার এবং ক্ষমতা দেখলে বোঝা যায় চীন কতটা গুরুত্বের সাথে তাদের নৌশক্তি গড়ে তুলছে গত কয়েক দশকে। এই ক্যারিয়ারের ওজন আনুমানিক 70,000 টনের কাছাকাছি। মার্কিন ক্যারিয়ারের তুলনায় আকারে কিছুটা ছোট হলেও ক্ষমতার দিক থেকে এটাকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। এটাকে বানাতে খরচ হয়েছে $16 বিলিয়ন কাছাকাছি বলে ধারণা করা হচ্ছে। সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় 51 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে এই বিশাল জাহাজ। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই ক্যারিয়ারে কি বহন করা হয়। এই ক্যারিয়ারে সাধারণত 80 থেকে 100টির মতো যুদ্ধ বিমান নিয়ে চলাফেরা করে, যার মধ্যে চীনের নিজস্ব জেট ফাইটার রাডার বিমান, এমনকি বোমারু বিমানও দেখা গেছে বিভিন্ন সময়ে। এটা যেন একটা ভাসমান বিমান ঘাঁটি যা যে কোনো মুহূর্তে যে কোনো দিকে ছুটে যেতে পারে। এই ধারণাটাই অনেকের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট বলে মনে করা হচ্ছে। এখন প্রশ্ন উঠছে, এই যুদ্ধ বিমানগুলো ঠিক কতটা শক্তিশালী? চীনের নৌবহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান হলো J-15 ফ্লাইং শার্ক। এটা মূলত চীনের এয়ারক্রাফট ক্যারিয়ার পাহারা দেওয়ার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। J-15 যুদ্ধ বিমানের সর্বোচ্চ গতি প্রায় 24 কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত উঠতে পারে। এর সর্বোচ্চ ফ্লাইট রেঞ্জ ফুয়েল সহ প্রায় 3000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই কারণে ক্যারিয়ার থেকে উড়ে J-15 সমুদ্রের বিশাল এলাকায় টহল দিতে পারে এবং প্রয়োজনে শত্রু জাহাজ বা বিমানকে দূর থেকে মোকাবেলা করার ক্ষমতা রাখে। এই যুদ্ধ বিমানের অস্ত্র ভান্ডারও কম চমকপ্রদ নয় মোটেও। এই যুদ্ধ বিমান সাধারণত 8 টন পর্যন্ত অস্ত্র বহন করতে সক্ষম। এর মধ্যে থাকতে পারে এয়ার টু এয়ার মিসাইল, এয়ার টু সারফেস মিসাইল, অ্যান্টিশেপ মিসাইল এবং গাইডেড বোমা। মানে একটা মাত্র বিমান যা করতে পারে তা ভাবলেও গা কাঁটা দিয়ে ওঠে। এই বহরের আরো একটা অংশ নিয়ে কথা না বললেই নয়। এই বহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আলোচিত হেলিকপ্টারগুলোর মধ্যে জেড-18 অন্যতম হিসেবে বিবেচিত। এই হেলিকপ্টারকে বলা যায় চীনের নৌবাহিনীর মাল্টি মিশন পাওয়ার হাউস। এই হেলিকপ্টারকে মূলত এয়ারক্রাফট ক্যারিয়ার ও বড় যুদ্ধ জাহাজ থেকে অপারেট করার জন্য বানানো হয়েছে, যেন এটি সমুদ্রের দূর পর্যন্ত টহল দিতে পারে এবং সাবমেরিন বা শত্রু জাহাজ শনাক্ত করতে পারে অনায়াসে। জেড-18 এর ক্ষমতা দেখলে সত্যি অবাক হতে হয়। জেড-18 হেলিকপ্টারের সর্বোচ্চ গতি সাধারণত প্রায় 336 কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত উঠতে পারে। এর রেঞ্জ আনুমানিক 900 থেকে 1000 কিলোমিটার পর্যন্ত ধরা হয়। জেড-18 সাধারণত 3 জন ক্রু নিয়ে আকাশে ওড়ে এবং এটি প্রায় 20 জনের মতো সৈন্য পরিবহন করতে সক্ষম। মানে প্রয়োজনে যে কোনো জায়গায় দ্রুত সৈন্য নামানোর ক্ষমতাও এই বহরে রয়েছে পুরো মাত্রায়। এত কিছু জানার পরও এখন প্রশ্ন আসছে, চীন কেন এই জাহাজগুলোকে নিয়ে ভেনেজুয়েলার সাগরে যাচ্ছে? এর পেছনে কয়েকটা বাস্তব কারণ রয়েছে বলে মনে করা হচ্ছে। প্রথম কারণ হলো চীন বুঝিয়ে দিতে চাইছে যে তারা শুধু নিজেদের এলাকায় বসে থাকবে না। আর দ্বিতীয় কারণ হলো ভেনেজুয়েলা এমন একটা দেশ যাদের সাথে চীনের দীর্ঘদিনের অর্থনৈতিক এবং রাজনৈতিক সম্পর্ক রয়েছে। তাই এই ধরনের সামরিক উপস্থিতি অনেক সময় কূটনৈতিক বার্তা হিসেবেও কাজ করে থাকে। বিশ্লেষকরা মনে করছেন এই পুরো ঘটনার তাৎপর্য অনেক গভীর। আর ঠিক এই কারণে যখন চীনের বহর ভেনেজুয়েলার সাগরে প্রবেশ করে তখন সেটা সাধারণ নৌ মহড়া থাকে না কোনোভাবে। এটা হয়ে যায় এক ধরনের সাইলেন্ট মেসেজ, যেখানে কোনো শব্দ ছাড়াই বার্তা পৌঁছে যায় সারা পৃথিবীতে। এখন দেখার বিষয় আমেরিকা এই বার্তার জবাব কিভাবে দেয় এবং আগামী দিনগুলোতে ক্যারিবিয়ান সাগরে আর কি কি চমক অপেক্ষা করছে বিশ্ববাসীর জন্য। ক্যারিবিয়ান সাগরের পানি হয়তো উপরে নীরব, কিন্তু এই নীরবতার নিচেই লুকিয়ে রয়েছে এক ভয়ঙ্কর শক্তির খেলা। চীনের টাইপ 055 ডেস্ট্রয়ার, পারমাণবিক সাবমেরিন আর আধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ার সব মিলিয়ে তৈরি হয়েছে এক অদ্ভুত সমীকরণ। যেখানে একসময় একছত্র প্রভাব ছিল আমেরিকার, সেখানে এখন কেন এই হঠাৎ চীনা উপস্থিতি? এটি কি শুধু সামরিক মহড়া নাকি বিশ্ব রাজনীতির নতুন দাবা খেলা শুরু হয়ে গেছে? সবচেয়ে বড় প্রশ্ন, ক্যারিবিয়ানের গভীরে কি সত্যি ঘুরে বেড়াচ্ছে চীনের নীরব পারমাণবিক সাবমেরিন? আর যদি সেটা সত্যি হয়, তাহলে আমেরিকার পরবর্তী চাল কি হতে যাচ্ছে? বিশ্ব রাজনীতির এই থ্রিলার গল্প কোথায় গিয়ে শেষ হবে সেটা এখনো কারো জানা নেই।